ভিডিও তো না আমি ফটো? তোমার এই ফটো ভিডিও নিয়ে এত চাপ নিতে হবে না, তুমি তোমার মতো থাকো, বিড়ি খাও। ওদিকে একজন ফোনে কথা বলছে, ফোনে কথা বলুক। যে যা করতে চাইছে তাকে মূলত সেটা করতে দিতে হবে, নাহলে তোমাকে কেউ তোমারটা করতে দেবে না। হ্যাঁ, সেটা তো ঠিক। গল্পটা হচ্ছে এখানে, তুমি কত টাকা মানুষকে করতে আমি যদি দিচ্ছ। অন্য কারো দেখি তাহলে তো আমি ওর মধ্যে ডুবে গেলাম, তাহলে আমারটা তো কী রইল? হ্যাঁ, আমারটা এইটাই। কী রইল? তা আমি তো নিজেকে দেখতে পেলাম না। আমি তো অন্য অন্য জন্য আমি সদ্য হয়ে বেড়াচ্ছি পাগলের মতো। ও যেটা করছে করুক, ওর ওর আমরা তো মোটামুটি সবাই একটা পাগলামির স্টেটে রয়েছি, বলি সবাই সবার মতো পাগলামি করে যাচ্ছি। একদম। আর পাগল যারা আসল ভালো মানুষ তাদের আমরা পাগল বলছি। এই যে গোঙা, যে গোঙা তাকে বলতে হবে কেন, সে তো ভালো মানুষ একজন। আমি যদি এরকম করে যাই না, হ্যাঁ। আমাকে বলে পাগল। তাহলে মানুষের চোখ কোথায় আছে বল? তাহলে মানুষ আমাকে মানুষ এইভাবে যায় যদি চুল ফুলে এইভাবে, তা মানুষ আমাকে বলছে পাগল। কি দেখে আমাকে পাগল বলছে? পাগলটা কি দেখে বললাম? চুল দিয়েছে ভগবান, সব কিছুই দিয়েছে ভগবান, শুধু আমি কাটি নাই বলে আমাকে পাগল? ভাই, ভিতরে কি জিনিস ঢুকে আছে সেটাকে তুমি জানো? সেটাকে জানতে যাচাই করো, তুমি সেটাকে সেই মধ্যে ঢুকো না। ভাই পাগল, বড় বড় চুল, ছেঁড়া ছেঁড়া জামা। মাথা। ওই ওই মানুষ যখন আর যদি একটু সেভ করে নিই, চশমা পেন বাবা ভাই ভালো ছেলে। মানে তোমার পোশাক দেখে, তোমার আউটলুক দেখে তোমাকে বিচার হ্যাঁ, করছে। কিন্তু ভিতরে যে কি আছে সেটা কেউ জানতে পারলো না, তাহলে তো কি সে ভালো লোক? কি কি আমার ভালো লাগে না। আমার ভালো আমি লাগে না। আমি বেশ পাগল হয়েছি, এইভাবেই থাকবো। লোকে আমি যেটা বলছে পাগল সব ছেড়েছি, যেটা যে বলবে তোমায় বলুক। ভালোবেসে। এই যে অজয় পাড়ে আমরা বাড়া বসে রয়েছি, এই দুপুরবেলা, ভর দুপুরবেলা। এই যে বৃষ্টি দেখলে যেমন, তাতে কি মানুষের কিছু আসে যায়? হ্যাঁ, তাতে কি কিচ্ছু আসে যায় এখন রবি? যদি এই যে এখন একটু বড় হয়েছি আমি, এখন বড় হয়েছি, এখন যদি আমি জলের মধ্যে নাচানাচি করি, খেলা খেলে করি না, সবাই আমাকে বলবে পাগল। আর ছোটবেলায় সবাই করে রেখেছে, ওটা কিন্তু ভুলে যায়। কিন্তু আমার ছোটবেলায় যে ওই জিনিসটা জাগছে আমার, ওটা মানুষ বুঝে না। শৈশবের কাছে বারবার ফিরে যাওয়া আমরা, যারা পাগলের মতো এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছি, চড়ে বেড়াচ্ছি। আমাদের পাগল আর বলে আপনাদের বিশেষ কোনো লাভ হচ্ছে না, এটা যাদের মনে হচ্ছে। না, লোকে যেটা বলে বলুক, ওর সঙ্গে সঙ্গ করলে হবে। আমি কি, আমি নিজেই জানি না। তাই আমি তো। কি জিনিস আমি নিজে জানি না। তাহলে আর কি। আমি যদি আমি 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 আমার কথা বলছি, আমার কথা। আমি এখন চুল যখন ছোট ছিল আমার, এখন পর্যন্ত আমাকে রাস্তাঘাটে যটাই ছেলে পেয়েছে তটাই তো ওরকম বলেছে। তার মানে কি আমি সে? আমি ভাই আমি। তাহলে তার 100টা ছেলে পেয়েছে, 100টাই অন্যরকম কথা বলেছে, তাহলে ওই মানেটা কি হবে? ওই 100 জন কে তাহলে? হ্যাঁ, ওই 100 একশো জন জনটা কে? কে? ওই 100 জনের মধ্যে তো আমি তুমি নেই। হ্যাঁ, তাহলে তো ওই হলো কি, দেখি এখন অনেক দিন আছে, কতদিন কে কি বলবে আমাকে আবার। আর তো রাস্তাঘাটের লোক পাবো, তখন আবার কে বলবে, আরও তো পাবো, আরও যখন কে বলবে, ওই করতে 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 দেখি কি হয় লাস্ট পর্যন্ত। আমাদের কাজ শুধু দেখে যাওয়া। হুম।